খালি সেতু নুহে সুন্দর গীত গাইবা মৌজ কথা কইবা সরল ব্যবহার শান্ত ব্যবহার যেতে ডিবেট হোথিব নিশ্চিন্তে তাঁক লেখা গীত সে বিষয়বস্তু আকারে লেখিকি পড়িবা খুব বঢ়িয়া মো সহিত অতি ঘনিষ্ঠ সম্পর্ক বড় ভাই বলে ভারি সম্মান দিয়ে লবিরে বসিলে মো পাখের আসি বসিব কো সুরাই তুমি হাউসে ন রহলে হাউস ভালো লাগুনি নর্মাল হয়ে যাচ্ছি তুমি আইলে হাউসটা হিট হয়ে যায় বহুত মজারিয়া কথা কুয়ে তোমার দুঃখ লে তা ভাষারে তা কথারে তা শৈলী এতে সরল এতে ভদ্র তোমার মন খুশি হয়ে তুমি হসি দেব মুঁ আজ সকালে যেত শুণিলি বিষ্ণু সেঠী আহতি মু আশ্চর্য হয়েগলি কারণ মু তাঠু হারাহারি 20-25 বর্ষ বড় 61 বর্ষ সে চালগলা মতো 79 হয়েগলা আমি বড় হয়েকি অছু আমার আগের সান ভাই চালি যাচ্ছেন গোটে গোটে রাজ্যর সম্পত্তি সে জন সরল ভদ্র বিধায়ক শিক্ষিত বিধায়ক বহুত বড়িয়া বিধায়ক আজ আমার রাজ্য হরাইছি সে যে দল হোক বিজেপি হোক যে দল হোক বিধানসভার সে যেত সমালোচনা করতে লোক প্রসঙ্গ উঠা সে তো উঠা বড়িয়া অলঙ্কার দিয়ে উঠা সিরিয়সলি কুহতি রাজ্যর বিষয়বস্তু উপরে যেত সে ডিবেট দিয়ে অতি উচ্চকোটির ডিবেট দিয়ে স্ট্রংলি অভাব অসুবিধা বিষয়ে কুহতি আইন শৃঙ্খলা উপরে কুহতি মতো ভারি ভালো পাঁচি সে কহতি ফলো করু কারণ আমার স্পষ্ট কথা যা রাজ্যের ঘটুছি যা হচ্ছে এবং রাজ্যের বিকাশ এ সমস্ত বিষয় সমালোচনা করবে সামনারে হাউস ভিতরে লবিরে আসি পাখের বসে কান্ধরে হাত পকাইবে ও অতি ঘনিষ্ঠ নহলে আমি সকাল খবর পাইকি আসতো আসবার কারণ কোন রাজ্য জনে বড়িয়া বিধায়ক সরল বিধায়ক শান্ত বিধায়ক বিধায়ক এবং রাজ্যর যা প্রবলেম বিধানসভার উত্থাপন তাকে ফলোপ করা অতি উচ্চকোটির ছিল আজ তাকে হরাই রাজ্য জনে